ঘোড়দৌড়ের নেশা আর ঘোড়ার প্রতি ভালোবাসা থেকে ব্যতিক্রমী এক খামার গড়ে তুলেছেন ময়মনসিংহের শরীফুল ইসলাম সঞ্জু। তার ব্রিডিং হর্স ফার্মে জন্ম নিচ্ছে উন্নত জাতের ঘোড়া, যা তিনি যোগান দিচ্ছেন বিভিন্ন রাষ্ট্রীয় বাহিনীর ঘোড়ার বহরে। আমাদের ময়মনসিংহ প্রতিনিধি শাহ আলম উজ্জ্বলের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট। একসময় আভিজাত্য, পৌরষ ও সামাজিক মর্যাদার প্রতীক ছিল ঘোড়া। মুঘল সেনাবাহিনীতে অশ্বারোহী বাহিনীর গুরুত্ব ছিল সবচেয়ে বেশি। আবার গ্রাম বাংলার অন্যতম বিনোদনও ছিল ঘোড়ার দৌড় প্রতিযোগিতা। শরীফুল ইসলাম সঞ্জুর ছিল ঘোড়দৌড়ের শখ। কোথাও প্রতিযোগিতা হলে ঘোড়া নিয়ে হাজির হতেন। সেই থেকে ভালোবাসা। অনুভব করেন দেশে উন্নত জাতের ঘোড়ার অভাব। ময়মনসিংহ সদরের বাইগনবাড়িতে নিজ আঙিনায় গড়ে তোলেন সঞ্জু হর্স অ্যান্ড ক্যাটল অ্যাগ্রো ফার্ম। গত 2 বছরে প্রায় 100 ঘোড়া বিক্রি করেছেন সঞ্জু। বাংলাদেশ আনসার, বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বিভিন্ন জায়গায় আমি ঘোড়া সাপ্লাই করে থাকি। আমার পাশে আরেকটা শেড ব্রিডিং ফার্মের কাজ চলতেছে। প্রাণী সম্পদ অধিদপ্তরকে আমি অবশ্যই ধন্যবাদ জানাই। ওনারা আমাদেরকে বিভিন্ন সময় টিকা, ভ্যাকসিন এবং আমরা তাদেরকে ফোন দিলে তারা আমাদের এই ঘোড়াকে সময় মতো ট্রিটমেন্ট করে থাকে। ভারতের পাঞ্জাব, রাজস্থান ও বিহার থেকে মারোয়ারি ও সিন্ধি জাতের ঘোড়া সংগ্রহ করেছেন সঞ্জু। বাংলাদেশের আবহাওয়া এ 2 জাতের ঘোড়া লালন পালনে খুবই উপযোগী। গরুর চেয়ে ঘোড়া পালনে খরচও কম। ঘোড়া পালনের একটা সুবিধাজনক দিক হচ্ছে এটা হচ্ছে খুব বেশি অসুস্থ হয় না, খুব কম। হ্যাঁ, এটা হচ্ছে পরিবেশের সাথে খুব সহজে মানিয়ে নিতে পারে। উনি বিদেশ থেকে ঘোড়ার বাচ্চা ক্রয় করে লালন পালন করে বিক্রি করেন এবং উনি অনেক লাভবান হচ্ছেন এবং উনি একজন সফল খামারি। প্রাচীনকালে অমায়িক প্রাণী হিসেবে পরিচিতি ছিল ঘোড়ার। রাষ্ট্রীয় অনেক বাহিনীতে ঘোড়ার প্রশিক্ষণ ও বহর থাকে। সঞ্জুর ব্রিডিং ফার্মে জন্ম নেয়া উন্নত জাতের ঘোড়া মেটাচ্ছে সে চাহিদা। শহীদুল রানা, ডেস্ক রিপোর্ট, ATN নিউজ।